দেখো বন্ধুরা, দেখো দেখো চাদরের ভিতরে কিরকম ভাব শুয়ে আছে। দেখো চুপ করে। আমার বিছানাগুলো কি করে জানো এরা দুজন মিলে? এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো হাত দিয়ে করছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। দেখছো বিছানাগুলো কিভাবে ঘাঁটে রেখেছে দুজনেই? ওই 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 যে আবার মারপিট, আবার মারপিট হচ্ছে। এই যে উনিও ঢুকবেন, উনিও দেখছেন। দেখো মানে চাদরটাকে যতক্ষণ না ও তুলে দিচ্ছে ও শান্তি নেই আমার পমের। ওই দেখছো মানে কিভাবে ও ঢুকতে চাইছে। দেখো একদম চাদরটা পুরো তাল করে দিল। দেখো